আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো পানিতে দিয়ে দিলাম ৩ টে এলাচ, কিছু আদা কুচি, ১ টি তেজপাতা ছিঁড়ে দিয়েছি, ২ টি ছোট দারচিনি, ৮-১০ টি লং আর ১ চামচের মতো কালো জিরা দিয়ে পানিটা খুব ভালোভাবে জাল করে নিব। জাল করে নেওয়ার পর অর্ধেক হয়ে গেলে এমন লাল হয়ে যাবে। তারপর ১ চামচ মধু দিয়ে কাপে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে চাটি তৈরি করে ফেলবো। ছোট বড় সকলের জন্য খুবই উপকারী একটি চাইতে অবশ্যই ট্রাই করবেন।